চিরচেনা নন্দিনী, কবি রাসেল আহমেদ। কত যে ভালোবেসেছি তোমায় আমার মনের নন্দিনী, দিনে দিনে অনন্ত ক্ষণে ক্ষণে ছিলে তুমি আমার মনে মনে, থাকবে তুমি যুগে যুগে অনির্বার, ভালোবাসব তোমায় শতরূপে শতবার। তিমির নিশীতে জেগে থাকি সেই তোমায় ভাবতে ভাবতে, দূর গগনে চিরস্মৃতিময়ী ধ্রুবতারা চাইতে চাইতে। বর্ষার গগন অশ্রু জলে দেখেছি তোমার মুখ হে প্রিয় নন্দিনী, বসন্তের কৃষ্ণচূড়া ফুলের গন্ধ মাখা দিনে দেখেছি তোমায় বিরহিণী। আশার গগনে মেঘ যখন ওঠে ডাকি, নাম রাখি তোমার স্বপ্নময়ী সুখের পাখি, কদম ফুলের পাপড়ি কোলে তোমার রূপের বাহার দোলে, কৃষ্ণচূড়া গোলাপ বলে চিরচেনা তুমি হে নন্দিনী। শরতের শিউলি ফুলের মতো তোমার রূপের ঝিলিমিলি, আকাশের নীল মেঘের মতো তোমার আখির পাপড়িগুলি, নদীর তীরে তরঙ্গের সুরে তোমার নামের মায়া ঘনায়, শীতল পাহাড়ের বরফের তুষার কনাই কনাই। তুমি আসো মধ্য রজনীতে স্বপ্নে আমার মনের ঘরে, চির আবেগের সুরে ডাকো আমার নামটি ধরে। তোমার ডাকে আমি নয়ন খুলি যখনই, আমি আছি তোমায় দেখি না তখনই। আর কতবার এসে চলে যাবে, বারে বারে ফাঁকি দিবে ওগো নন্দিনী।